Hi guys, this is Shatabdi and you're watching Mom at Home. প্রথমেই আপনাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। 2020 সালটা আপনাদের ভীষণ ভালো কাটুক, মঙ্গলময় হোক, এটাই কামনা করি। আর আজকে আমি যে আলোচনা করতে আপনাদের সাথে এসেছি সেটা বেসিক্যালি নিউ মমদের জন্য এবং সেই সমস্ত মায়েদের জন্য যারা এখনো বাচ্চাদের সর্দি কাশি নিয়ে ভীষণ চিন্তিত আছেন, ভাবছেন কি করব, কি করলে সেটা ভালো হতে পারে বা কি করলে ফিউচারটা বেটার হতে পারে। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন। আর আপনাদের কাছ থেকে আমি প্রচুর প্রচুর লাইক, শেয়ার এবং কমেন্ট আশা করছি। কমেন্টের মাধ্যমে জানান আপনাদের কেমন লাগছে। সো প্রিকশন হিসেবে আমার পিডিয়াট্রিশিয়ান বলেছিলেন যে আমার মেয়েকে প্রত্যেক দিন সকালবেলা একটা চামচের মধ্যে ওই 8 থেকে 10 ফোঁটা পাতিলেবুর রস এবং তার সঙ্গে মধু মিশিয়ে খাওয়াতে। পাতিলেবুর রস হচ্ছে ভিটামিন সি, যেটা আপনার খেলে একটা বডিতে একটা প্রোটেকশন তৈরি হবে। আর তার সঙ্গে যদি আমি হানি মিশিয়ে খাওয়াই তাহলে আপনার গলাতে যে কফ জমে থাকার একটা টেন্ডেন্সি থাকে সেটা হবে না, গলাটা একটু গ্লিসেনিং হয়ে যাবে। তো সেই কারণে বমির টেন্ডেন্সিটা কিছুটা কমে যাবে। আর দ্বিতীয় আরেকটা উনি বলেছিলেন যে গোটা বছরই ভিটামিন সি এর সাপ্লিমেন্ট হিসাবে আমাকে উনি বলেছিলেন যে একটা সিট্রাস ফ্রুট একটা রাখতে, যেরকম অরেঞ্জ হোক বা মুসাম্বি হোক, সুইট লাইম যেটা আমরা বলি। আমি যেমন শীতকালে ওকে একটা করে গোটা মানে অরেঞ্জ আমি খাওয়াই, একটা করে গোটা কমলা লেবু আমি খাওয়াই। আর গরমকালে জেনারেলি কমলা লেবুটা পাওয়া যায় না, বা পাওয়া গেলেও সেটা মিষ্টি থাকে না, তো সেই কারণে আমি সুইট লাইম বা মোসাম্বি একটা করে ওকে খাওয়াই। সেটা আপনারা চেষ্টা করবেন। জুস করে দিতে পারলে তো খুবই ভালো কথা, বাচ্চাদের জুস করে চামচে করে খাওয়াতে হবে। আর চেষ্টা করবেন একটু কালো নুন ওটার সঙ্গে মিশিয়ে নিতে, তাতে অম্বল হবে না। আর যদি জুস করে খেতে ছাড়াও যদি বাচ্চা চিবিয়ে খেতে পারে, সেই এজে যদি পৌঁছে গিয়েছে, তাহলে বাচ্চাকে কিন্তু চিবিয়েই খেতে দেবেন, কারণ ফাইবার যেটা থাকে সেটা কিন্তু আবার কনস্টিপেশনের জন্য হেল্প করে। সো এই দুটো আমাকে আমার পিডিয়াট্রিশিয়ান বলেছিলেন। এবার আমি বাড়ির মা বা গুরুজনদের কাছ থেকেও কিছু আমি পেয়েছিলাম টিপস, যেটার মধ্যে একটা হচ্ছে তুলসী পাতা, যেটা আমি খুব জেনারেলি অ্যাপ্লাই করার সুযোগ পাই না। তো তুলসী পাতার রসটাও নাকি ভীষণ ভালো, সেটা আপনারা সবাই জানেন আমি আশা করি। আচ্ছা, এটা ছাড়াও যখন বাচ্চা ভাত খেতে শিখে যাবে, সেই সময় আপনারা শীত পড়া যখন শুরু হচ্ছে ওই সময় থেকে 2-4 কোয়া রসুন ঘিয়ে ভেজে যদি বাচ্চাকে ভাতের সাথে দিতে পারেন, তাহলে সেটাও কিন্তু মানে আপনার বডিকে ভীষণভাবে স্ট্রং করে, কেন রসুনের মধ্যে সালফার আছে, যেটা বডিকে এই সর্দি কাশি এগুলো থেকে রক্ষা করার জন্য যথেষ্ট হেল্প করে। আর সেকেন্ডলি হচ্ছে ওই যারা কচি বাচ্চা যাদের আছে তাদেরকে আমি সাজেস্ট করব, যাদের একদম ছোট বাচ্চা তাদেরকে আমি সাজেস্ট করব যে তেল মাখিয়ে বাচ্চাকে চান করাবেন। সেটা তেল মাখানোর সময় একটু ভালো করে মাসাজ দেবেন, একটু ওয়ার্ম ওয়াটার ইউজ করবেন চান করার জন্য, ক্লোজ ডোরে, পুরোটাই যেন ঘর বন্ধ করে হয়। জামা কাপড় সমস্ত কিছু রেডি করে নেবেন, তারপরে তাকে জামা কাপড় খুলিয়ে তেল মাখানো শুরু করবেন এবং কিছুক্ষণ আপনারা খেলতে দেবেন বাচ্চাকে, কেননা বডি গরম আছে, তার সঙ্গে আপনারা যদি ওয়ার্ম ওয়াটার থাকছে মানছি, বাট যদি সঙ্গে সঙ্গে জল দেওয়া হয় তাহলে কিন্তু ওয়েদারের ডিফারেন্সের জন্য ঠান্ডা লাগার চান্সটা বেড়ে যায়। এগুলো হচ্ছে একদম ছোট বাচ্চাদের জন্য টিপস বলা যেতে পারে। যদি ধরুন বাচ্চার অলরেডি ঠান্ডা লেগে গেছে, তাহলে কিন্তু স্টিম নেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। যে সমস্ত বাচ্চা বসতে পারে না, বা বসতে পারলেও এখনো ততটা মানে বুদ্ধি হয়নি যে আপনি যদি বলবেন যে জলে হাত দিও না গরম আছে, সে কথা শুনবে, সেই এজে পৌঁছায়নি, সেরকম বাচ্চাদের জন্য কিন্তু আপনি কোলে বাচ্চাকে শোয়াবেন, একটা বড় পাত্রে বেশ ভালো করে জল গরম করবেন, পারলে যাতে বয়েলড হয় জলটা, একটা বড় পাত্রে নিয়ে এবার সেটাকে আপনি কাভার করে নেবেন কোনো বড় চাদর বা কোনো টাওয়েল দিয়ে নিজেকে এবং বাচ্চাকে, এবং জাস্ট এইভাবে স্টিমটাকে দিতে থাকবেন, কেন ও তো নাকে শুকে নিতে পারবে না। আর যদি একটু বড় বাচ্চা হয় তাহলে সে নিজেই স্টিম নিতে পারবে। স্টিম নিলে জেনারেলি সর্দিটা বসার টেন্ডেন্সিটা থাকে না, এতে কিন্তু ফিউচারে সাইনাস হওয়ার চান্সেস অনেক কমে যায়। তো আমার পিডিয়াট্রিশিয়ান কিন্তু আমাকে এটাই রেকমেন্ড করেন যে আপনি স্টিম নেওয়াবেন বাচ্চার ঠান্ডা লাগলে। গোটা বছরই চেষ্টা করবেন একটু ওয়ার্ম ওয়াটারে চান করা, সেটা স্কিনের জন্য খুব ভালো, তবে গরমকালে তো সেটা সম্ভব নয়। আর এটা কিন্তু একটা মিথ যে নারকেল তেল মাখিয়ে চান করালে বাচ্চাদের ঠান্ডা লাগে, এটা কিন্তু একটা মিথ।
তো নারকেল তেল মাখলেও কিন্তু কোনো ক্ষতি হয় না। আমি কিন্তু আমার বাচ্চাকে নারকেল তেল মাখিয়েই চান করাই, সেটা স্কিনের জন্য ভালো আর সেটা ঠান্ডা লাগার সঙ্গে কোনো সম্পর্ক নেই। ইনফ্যাক্ট কলা খাওয়াটাও কিন্তু একটা মিথ যে ঠান্ডা লাগলে কলা খেতে নেই। এটা কিন্তু আমার পিডিয়াট্রিশিয়ানও আমাকে বলে দিয়েছেন যে কলার সঙ্গে ঠান্ডা লাগার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তবে যেহেতু ফ্রুট বা তার মধ্যে একটু পরিমাণ হলেও মানে অ্যাসিডের পরিমাণ থাকে, তো সেই কারণে কলা বা যে কোনো জিনিসই সূর্য ডোবার আগে খেলে বেটার, দিনের দিকটায় খেলে বেটার। সূর্য ডোবার পরে খাওয়াটা অ্যাভয়েড করে। কিন্তু এমন অনেক ফ্রুট আছে যেগুলো আপনি অ্যাপেল বা পেয়ারা বা নাশপাতি, সেগুলো আপনি সূর্য ডোবার পরেও খেতে পারেন, বেদানা, তাতে কিছু ক্ষতি হয় না। তো মোটামুটি এগুলোই আমি অ্যাপ্লাই করেওছি আর মানে আমি ফল পেয়েছি। আশা করি আপনাদেরও অনেক উপকার হবে। আর আরও একটা জিনিস যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, যে যদি ঠান্ডা লেগে থাকে অলরেডি, তাহলে বাচ্চার পায়ে একটু তেল গরম করে, রসুন তেল গরম করে পায়ে এবং বুকে মালিশ করুন, তাতে কিন্তু ভীষণ উপকার হয়। সর্দি বসে না বা বাচ্চা একটা ওয়ার্মথ পায়, আর তাতে কিন্তু তাড়াতাড়ি রিকভার করার চেষ্টা করে, বাচ্চাও তাড়াতাড়ি রিকভার করতে পারে অ্যাকচুয়ালি। আর আরও একটা জিনিস, যাদের ফ্লোয়ি নোজ আছে, যাদের সবসময় সর্দি ঝরছে বা হাঁচি হওয়ার একটা টেন্ডেন্সি আছে, তো সেখানে কিন্তু বাচ্চাকে আপনারা ওই কালো জিরের একটা পটলি বানিয়ে সেটা এই হাতের তালুর উপরে পটলিটাকে ঘষবেন, তাতে গরম হবে এবং সেটা নাকের কাছে নিয়ে শুকলে সেটা গন্ধটা মানে বাচ্চাদের সর্দিতে অনেক বেশি উপকার দেবে। গন্ধটা ভালো, ইনফ্যাক্ট হাঁচিটা হবে না আর সর্দিটা একটুখানি অ্যাভয়েড করা যাবে। ওকে, সো আজকের জন্য এই কতগুলোই টিপস আমি আমার পার্সোনাল লাইফেও অ্যাপ্লাই করেছি, আমার ডক্টরও আমাকে সাজেস্ট করেছে। যে যে টিপসগুলো দিলাম সেগুলো সমস্তই কিন্তু বড়রাও অ্যাপ্লাই করতে পারেন, যারা অলরেডি সর্দিতে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটা ভীষণ কার্যকরী। তো আজকের জন্য এটুকুই। আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনারা তাতে উপকার পাবেন। আর সত্যি সত্যি আপনারা উপকার পেলেন কি পেলেন না, প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আমার চ্যানেলটাকে প্রচুর প্রচুর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। স্টে ওয়েল, সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও। থ্যাংকস ফর ওয়াচিং দিস ওয়ান, বাই।